হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে বোয়া BY M1 মাইক্রোফোনটির রিভিউ এবং সাউন্ড টেস্ট করতে চলেছি। ইন্ডিয়ার প্রায় সব ইউটিউবারই এই মাইক্রোফোনটিকে ব্যবহার করে এবং এটাকেই পছন্দ করে। মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করার সময় মাইক্রোফোনটি কিভাবে ব্যবহার করতে হয় তার সমস্ত ডিটেলস আমি এখানে আলোচনা করব। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে বোয়া কোম্পানি মাইক্রোফোনের প্যাকেটটাতে দেখতে পাচ্ছ লেখা আছে বোয়া BY M1। এরপর প্যাকেটটিকে আমি খুলছি। প্যাকেটটিকে খোলার পর তোমরা এরকম একটা পাউচ পাবে। পাউচটার মধ্যে লেখা আছে বোয়া। পাউচটার কোয়ালিটি খুবই ভালো মাইক্রোফোনটিকে ক্যারি করার জন্য। এই পাউচটির ভেতর আরেকটি প্যাকেট আছে, যার মধ্যে তোমরা একটা ক্লিপ পাবে আর একটা ব্যাটারি পাবে আর আরেকটা কর্ড মাইক্রোফোনের, আর এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন। এরপর তুমি যদি এমন কোনো জায়গায় ভিডিও শ্যুট করতে চাও যেখানে বাতাসের শো শব্দ বা পাশে চিৎকার চেঁচামেচি হচ্ছে, সেখানে তুমি বিনা দ্বিধায় এই নয়েজ ক্যান্সেলেশনের সাহায্যে ভিডিও শ্যুট করতে পারো। এই ক্লিপটির সাহায্যে তুমি জামাতে মাইক্রোফোনটিকে লাগিয়ে ভিডিও শ্যুট করতে পারো। আর তুমি যদি ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করো তাহলে তোমাকে এই ব্যাটারিটি মাইক্রোফোনে লাগাতে হবে। মাইক্রোফোনের এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের মাইক্রোফোনটাকে এইখানটা খুলবে। এইখানটা এরকম ঘুরিয়ে খোলার পর এভাবে খুলে ব্যাটারিটাকে এখানে লাগাবে, এই জায়গায় লাগাবে। আর তুমি যদি মোবাইল দিয়ে যদি তুমি ভিডিও শ্যুট করো তাহলে তোমার এই ব্যাটারি লাগানোর প্রয়োজন নেই। তো মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করার জন্য তোমাদের মোবাইলে যে ক্যামেরাটি আছে সেই ক্যামেরাতে হবে না। আরেকটা কথা বলে রাখি, তুমি যদি ভিডিও ক্যামেরা দিয়ে শ্যুট করো তাহলে এখানে দেখতে পাচ্ছ একটা সুইচ আছে, এর দুটো অপশন। ওপরের দিকে ক্যামেরা দিয়ে শ্যুট করলে এই সুইচটিকে ওপরে করে দিতে হবে, ক্যামেরা মোডে রাখতে হবে, তবেই কিন্তু তোমার এই এক্সটার্নাল মাইক দিয়ে ভিডিওর অডিও শ্যুট হবে, তাছাড়া হবে না। আর তুমি যদি মোবাইল দিয়ে শ্যুট করো তখন তোমায় এই সুইচটিকে নিচের দিকে রাখতে হবে, অর্থাৎ অফ বা স্মার্টফোন মোডে রাখতে হবে, তবেই তোমার ভিডিওর অডিও শ্যুট হবে। এরপর মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করার জন্য তোমাদের একটা সফটওয়্যারের প্রয়োজন, সেটা হচ্ছে ওপেন ক্যামেরা। এটা তোমরা প্লে স্টোর থেকে চাইলে ইনস্টল করতে পারো, বা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকেও তোমরা চাইলে ইনস্টল করতে পারো। এরপর ওপেন ক্যামেরাতে তোমাদেরকে এমন কিছু একটা সেটিং করতে হবে যেটার সাহায্যে তুমি এই এক্সটার্নাল মাইক দিয়ে ভিডিও অডিও শ্যুট করতে পারবে। তো চলো সেটা দেখা যাক। এবার আমি তোমাদেরকে এই মাইক্রোফোনটির সাউন্ড টেস্ট করে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কর্ড এখনো মোবাইলে লাগাইনি। এরপর এটা মোবাইলে আমি লাগাবো, তারপর তোমরা বুঝতে পারবে সাউন্ডটা কেমন মাইক্রোফোনের।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা বুঝতে পারছো সাউন্ডের কোয়ালিটি কতটা ভালো। আমি এর আগে যে ভিডিওটা শ্যুট করলাম সেটা আমার একটা হেডফোনের থেকে ছিল, তারপর মাঝে যে ভিডিওটা শ্যুট করলাম সেটা আমার স্মার্টফোনের মাইক্রোফোন থেকে শ্যুট হলো, আর এখন বয়া কোম্পানির মাইক্রোফোনের থেকে শ্যুট হচ্ছে। তোমরা নিজেরাই বুঝতে পারছো মাইক্রোফোনের কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি কতটা ভালো। তো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।